জীবনে সফল হতে পারবো কিনা জানি না, তবে আমি পরিশ্রম করে যাব। বিকজ আই বিলিভ মানুষ বেমানি করলেও পরিশ্রম কখনো বেমানি করে না। তুমি পরিশ্রম করেই যাবে। গাদা লাউরা মার্কা হগিনি করে হগিনি কি পরিশ্রম করস? হ্যাঁ, তুই কি পরিশ্রম করস? হ্যাঁ, তুই কেমনে ভাইরাল হইলি আমি বুঝতে পারছি না। তোর দেখতে ঘিন্না লাগে, তুই খেচ্চরের মতো চেহারা, তুই কেমনে ভাইরাল হইলি ক? হ্যাঁ, তুই কেমনে ভাইরাল হইলি? তোরে কেডা দেহে? তোরে গরু ছাগল ছাড়া কেউ দেহে না। তোরা যে দেহে সবটি গাদা গব তোরে যেটি দেহে। খেত বস্তি কোন ফগিনি মার্কা ভিডিও বানাস, ফগিনি সর সামনের থেকে গুকা সামেন্সের আলে কি দেখলে ঘিন লাগে।